হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ব্লগ। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে দিস ইজ মাই ব্যালকনি অ্যান্ড খুবই কড়া রোদ আজকে। প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের মতো দেখা গিয়েছে। তো সবচেয়ে বড় যে মজার বিষয় যেটা আজকে আপনাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে এই বারান্দার মধ্যে, মানে এই বেলকনির মধ্যে একটা পাখি বাসা বানিয়েছে। সেখানে ডিম পেড়েছে এবং কি সেখানে 3টি বাচ্চা আছে। তো মাঝে মধ্যে দেখা যায় তাদের কিচিরমিচির ডাক। এখন মা পাখিটা খুবই ক্লান্ত এই গরমের মধ্যে, তাই হা করে আছে। এখানে মেবি তার হাজবেন্ড চলে এসেছে প্রোটেক্ট করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক রোদ, অনেক অনেক গরম। সো আমি কাছে গেলেও ও চাইবে যে অ্যাটাক করার জন্য। চলে গিয়েছে। অ্যাকচুয়ালি আমাদেরকে এখানে বারবার দেখতে দেখতে তারা অ্যাকচুয়ালি ফ্রেন্ডলি হয়ে গিয়েছে। তারা এত একটা ভয় পায় না। প্রথম প্রথম ভয় পেত, এখন বেশি একটা ভয় পায় না। তো আপনাদের দেখাবো ওই যে বাসা। তো বেশি সামনে যাচ্ছি না, কারণ সামনে গেলে তারা ভয় পাবে এবং তাদের বাচ্চাগুলি আছে। আমি চাই না তাদের বাচ্চাগুলিকে রেখে তারা ভয় এখান থেকে চলে যাক, তাই বেশি সামনে যাচ্ছি না। তো আজকে এতটুকুই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।